দেখো দেখো রে অসাধারণ। এই যে নীল মতো কি সুন্দর দেখতে। ছোট্ট মাছগুলো ব্লু দেখ। এই নীল ছাতাটা উঠে যাচ্ছে। ছাতা উঠবে না, উঠবে না ছাতা রং? না না উঠবে না, উঠবে না। ছাতা উঠবে না, ভালোই হবে। ছাতাটা তো কাঁচের ওপর পড়ছে, পেছনে ওটা দেখা যাবে। বাহ, ওই যে শাকের মতো সাদা সাদা গুলো এখানে ডেপথ এত কম কি কেন গো? মিডলে পুরো অলমোস্ট কোরালগুলো না পুরো মিডল তো এটা। ডেপ কম বলছো তো, এই যে পেছনে হ্যাঁ এটা না? তুলছি। এদিকে কত ডিপ? এই এই ছাতাটা আড়াল করতে না নে। দেখতে পুরো হচ্ছে দেখো অরেঞ্জ, কত অরেঞ্জ মাছ। দেখতে হচ্ছে না কিছু ছাতা মাথা। ইয়েতে মা বাবা ঠিকিও না, ঠিকিও না, লেন্সটা অনেক ঠিকিও উঁচু না, আছে। না না লেন্স খারাপ হয়ে যাবে। ঠিক উঁচু আছে। ঠিকিও না, ঠিকিও না বাবা, हाँ सीखो मंगवा লেন্সটা ঠিকিও না প্লিজ। আরে অনেক উঁচুতে আছে, 4 ইঞ্চি। जोक बांग्ला में बोलते हैं जोक। তাও আছে এইটা যোগ ওরা, এইটা যোগ। बोलो कि जोक जोक এ বাবা, सीखो मंगवा। এটা ভালো ভালো গুলো কোথায় কোথায় ওই দিকটা ছিল। হাঙর মাছ নেই? ये हमारे नाने में भले तो हाँ হ্যাঁ नाने में भले तो হ্যাঁ, যোগে ধরতো। যোগ যোগ, কত বড় যোগ। भाई को भाई पूरा देखा এই নীল মাছটা না বাবা, নীল মাছটা কই নীল মাছ? ওই যে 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 তুই দেখতে পাচ্ছিস ও তোমার নিচে। এই যে নীল মাছ, এই নীল স্টার ফিশ। একটা অদ্ভুত জিনিস না? হুম, না আরে দেখি এই যা ছবি তুলছি ডিসকভারি চ্যানেল কিনে নেবে। এই কি দেখো, এটা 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 দেখেছো গ্রিন? আছে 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 আছে। कोरल से लो এই যে গ্রিন হলুদ হলুদ ওই ছাতার মতো। ऑरेंज कलर और তারপর সেই ব্লু মাছ। व्हाइट कलर फिंगर कोरल है इसका नाम। फिंगर कोरल है नाम। ऑरेंज कलर হোয়াইটটা তো দেখো, गुलाबी कलरचं होतं ना केशरी केशरी कलरचं ऑरेंज অরেঞ্জটা ऑरेंज ते होते অরেঞ্জ আছে দেখো। आणि ते पांढरं पोटाच्या पोटासारखं होतं ते এই দেখো ব্লু স্টার ফিশ, এই দেখো ব্লু ব্লু, এটা এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখ, এই দেখ হলুদটার পাশে ব্লু স্টার ফিশ। ওটা ছাতা। ছাতা কেন? blue star Blue color। এই যে ব্লু দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছিস, এই দেখ ব্লু, ওই দেখ। गोल्डन कलर कोरल আপনাকে যেন ভিডিওর মানে জায়গা বাঁচিয়ে দিই। ओ गॉड আজকেই হ্যাভলক যাবে নাকি? যে তো তার মধ্যে ডিলিট করে রাখবো কোথায়? এটা কত রং। এই গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার এটা। ग्रीन कोरल और बगल में और एक है এটা কি গোল্ডেনটা কি হলুদ রঙেরটা? ঠিক আছে, আর দেবো না।